আচ্ছা, পাশে একটা লাল খয়েরি ভাই, এটা ইউজ ফ্রিজ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা কিছুদিন ব্যবহার করছে, এটা কাগজপত্র আছে। আচ্ছা, কত সিফটি? এটার হচ্ছে 12 থেকে 13 সিফটি হবে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আমি দুইটা পার্ট একসাথে আচ্ছা, খুলি, তাহলে নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু আছে তো? সবকিছু আছে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? এটা দাম চাচ্ছিলাম ভাই 19,000 টাকা। আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র 17 না 16,000 না 15,000 টাকা। 15,000 টাকা। তাদের 15,000 টাকা বাজেট, তাদের সুন্দর এই ফ্রিজটা নিয়ে ব্যবহার করতে পারবে। আসলে এই সাইজের ফ্রিজ গুলো 15,000 টাকা নিলে আমি মনে করি আর 5 বছর চালায় 15,000 আসতে পারবে। আচ্ছা, বাহ, চমৎকার ভাই। পাশে সিঙ্গারের আবার অরেঞ্জ কালারটা খুব সুন্দর, গ্রাফিক্সটা কালারটা খুব সুন্দর। কত সিফটি? এটাও সেম সাইজের 12-13 সিফটি হবে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। নিচে নরমাল, পকেট টকেট সবকিছু সবকিছু আছে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটা 15,500 টাকা দাম ছিল। ভাইয়ের ব্লগের জন্য এটা 14,500 না 13,000 করে দিলাম। 13,000 ফাইনাল 13,000 টাকা। যে নেবেন, এটা খুব ভালো একটা